হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো পিক মাঙ্কি দিয়ে আপনারা কিভাবে একটি পোস্টার ডিজাইন করবেন, আই মিন অ্যাড পোস্টার তৈরি করবেন। তো এর জন্য সর্বপ্রথম গাইজ আপনারা আপনাদের পিসি অথবা মোবাইলে আপনাদের একটা ওয়েবসাইট সিলেক্ট করে নেবেন। সো ওয়েব ব্রাউজারে আপনারা ঢুকবেন। প্রথম ব্রাউজারে ঢোকার পর আপনারা পিক মাঙ্কি লিখে সার্চ করবেন। তো আপনাদের সামনে একটি ওয়েবসাইট ওপেন হবে, পিক মাঙ্কির অফিসিয়াল ওয়েবসাইট। তো ওই ওয়েবসাইটের ভিতর ঢোকার পরে আপনাদের গুগল অথবা ফেসবুক দিয়ে আপনাদের সাইন ইন করতে বলবে। তো আপনারা সেটা সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। তো এরপরে আপনারা জাস্ট যে সাইজের যা তৈরি করবেন সেটা সাইজ এখানে দেওয়া আছে। তো আমরা এখানে কাস্টমাইজ করে নেব সাইজ। তো আমরা এখানে পোস্টার ডিজাইন করব। সো পোস্টারের সাইজ হচ্ছে 594 বাই 841। সো আমরা এটা দিয়ে মেক করে নিব আমাদের সাইজটা। তো গাইস, সাইজটা মেক করা হয়ে গেলে আপনারা এখানে আপনাদের ডিজাইনগুলো করতে পারবেন। তো গাইস, এইখানে চলে আসার পরে আপনারা প্রথম গ্রাফিক্সের ভিতর যাবেন। সো গ্রাফিক্সের ভিতর যাওয়ার পরে আমরা এখানে বেসিক্সের ভিতর যাব। এন্ড এইখান থেকে একটা শেপ নেব। শেপ নেওয়ার পরে শেপটা একটু বড় করব। এন্ড এইখানে শেপটা একটু বাঁকা করে দিতে হবে। সো আমরা শেপটা একটু বাঁকা করে নিব। তো গাইস, শেপটা আমরা ঠিক এইখানে এইভাবে বসাই দিব। এন্ড বসাই দেওয়ার পরে আমরা এটা কালারটা চেঞ্জ করে দিব। তো গাইস, এখানে আমরা কালারটা চেঞ্জ করে দিলাম। এন্ড এইবার আমরা আবার গ্রাফিক্সের ভিতর যাব। যাওয়ার পরে বেসিক্সের ভিতর যাব। এখান থেকে আবার একটা শেপ নিব। তো শেপটা নেওয়ার পরে এটার সাইজটাও আগের মতো ছোট করে নিব, একটু বড় করে দেব এখান থেকে লেন্থটা। তো আমরা এটা জাস্ট একদম নিচে বসাই দেব। নিচে বসাই দেওয়ার পরে এটার কালারটাও আমরা চেঞ্জ করে নিব। সো কালারটি চেঞ্জ করার পরে আপনারা জাস্ট এটার কালারটি চেঞ্জ করে নেবেন। সো কালারটি চেঞ্জ করে নেওয়ার পর আপনারা চাইলে এখানে কিছু ফটো বসাইতে পারেন। সো আমরা এখানে প্রথমে একটা ফটো বসাই দিব। সো এবার আমরা ফটোস অ্যান্ড ভিডিওস এটির ভিতরে যাব। এখানে আমরা সার্চ করব, হলিডে ট্রিপ লিখে সার্চ করব। তো হলিডে হলিডে ট্রিপ। সো হলিডে ট্রিপ লিখে সার্চ করার পরে আপনাদের সামনে রেজাল্ট অবশ্য আসলো না। তো আমরা এখানে ট্রাভেল লিখে সার্চ করব। ট্রাভেল। ট্রাভেল লিখে সার্চ করলাম। তো আমরা প্রথম এই ছবিটা নেব এখান থেকে। নেওয়ার পরে জাস্ট এটাকেও একটু ঘুরাই দিব। গাইস, আমরা ছবিটা একটু ছোট করে নিব। আমরা ছবিটা ছোট করে নেওয়ার পরে আপনারা এখানে আবার সার্চ করবেন। So, আমরা এখানে আবার সার্চ করব, আইল্যান্ড লিখে সার্চ করব। তো এখানে আমরা আইল্যান্ড লিখে সার্চ করলাম। আইল্যান্ড লিখে সার্চ করার পরে এখান থেকে আরেকটা ফটো নিব আমরা। তো ফটোটা নেওয়ার পরে আমরা জাস্ট এখানে ফটোটা দিয়ে দেব। এন্ড এখানে আমরা আরেকটা ফটো নিব। মোট তিনটা ফটো এখানে আমরা নিব। এন্ড গাইস, ফটোটা একটু ঘুরাই দিব।
তো এখানে ফটোগুলো এইভাবে বসাই দেব। চাইলে এই ফটোটাও আপনারা ছোট করে দিতে পারেন। সো গাইস, এইভাবে আপনাদের ফটোগুলো দেওয়ার পরে আপনারা এবার আপনাদের টেক্সটগুলো এখানে অ্যাড করতে পারেন এক এক করে। সো আমরা এটা যেহেতু একটা ট্রাভেল রিলেটেড একটি পোস্টার তৈরি করব, সো এর জন্য আপনারা সর্বপ্রথম আগে থেকে আপনাদের যেই ক্যাম্পেইনগুলো আছে, সো সেইগুলো আপনারা এখানে আগে থেকে লিখে রাখবেন, যাতে আপনাদের এটা তৈরি করতে সুবিধা হয়। সো আমরা এটা আগে থেকে লিখে রাখছি। তো প্রথমে আমরা আবার গ্রাফিক্সের ভিতরে যাব। গ্রাফিক্সের ভিতরে গিয়ে এখান থেকে আবার একটা শেপ নিব। যেমন ধরুন আমরা এই শেপটা নিলাম। তো এই শেপটা নেওয়ার পরে শেপটাকে আমরা একটু ছোট করে দেব, এন্ড এটা এখানে বসাই দিব। এবার আমরা এটাকে ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে এখান থেকে জাস্ট এইটা নিব আমরা, এন্ড এটা সাইজটা ছোট করে নিব। ছোট করে নেওয়ার পরে এটা এখান থেকে এভাবে বসাই দিব। এটা সাইজটা আর একটু ছোট করে নিব, এন্ড এরপরে এটাকে এখান থেকে ডুপ্লিকেট করে নিব আমরা। তো ডুপ্লিকেট লেয়ার করে নিলে এটা হয়ে যাবে। তো এরপরে আমরা এইটার যে কালারটা আছে সেই কালারটা এখানে এই কালার করে দিব। তো এই কালার করে দেওয়ার পরে এটা সাইজটাও আমরা এখান থেকে ছোট করে দেব। করে দেওয়ার পরে এটা এখানে অ্যাডজাস্ট করে বসাই দিব। তো এটা বসাই দেওয়ার পরে আমরা টেক্সটে যাব। এখান থেকে একটা অ্যাড টেক্সট নিব আমরা। এখানে আমরা যেই ট্রিপের টেক্সটটা নিছি, সো সেটা এটার ভিতরে বসাই দিব। মাই ট্রিপ। এন্ড এটা সাইজটা এবার ছোট করে দিবেন আপনারা। তো এটা সাইজটা আমরা ছোট করে দেব। তাহলে এটার যেই ফন্টটা আছে, ফন্টটা আপনারা সিলেক্ট করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। সো আমরা এখানে একটা ফন্ট দেব। তো আপনারাও চাইলে এখানে একটা ফন্ট দিয়ে দিতে পারেন। সো আমরা এখানে ফন্ট দেব। এর জন্য আমরা ফন্ট খুঁজতেছি। সো গাইজ, আমরা এখানে একটা ফন্ট পেয়েছি। সো এরকমই কিছু ফন্ট দরকার আমাদের। গাইজ, আমরা ফন্টটি সিলেক্ট করলাম, এন্ড ফন্টটি সিলেক্ট করার পরে এটাকে আর একটু ছোট করে দেব আমরা। ছোট করে এটার ভিতরে অ্যাডজাস্ট করে বসাই দিব। বসাই দেওয়ার পরে চাইলে এটার কালারটাও আপনারা চেঞ্জ করতে পারেন। সো আমরা এখানে গ্রেডিয়েন্ট কালার ইউজ করব। সেই কালারটি আমরা দিয়ে দিলাম। এন্ড আপনারা চাইলে নিচের যে ইয়েটা দিচ্ছেন, আপনারা চাইলে এটার কালারটাও চেঞ্জ করতে পারেন। তো আমরা এটার কালারটাও একটু চেঞ্জ করে দিব। তো এটার কালারটা আমরা চেঞ্জ করে দিলাম। এন্ড এইবার হবে হচ্ছে আপনাদের যেই যে মেন যে টপিকটা, সেই টপিকটা লেখা শুরু করবেন একবার।
তো এর জন্য আমরা সর্বপ্রথম টেক্সটগুলো কপি করব। টেক্সটগুলো কপি করার পরে আমরা জাস্ট এই টেক্সটগুলো এখানে এক এক করে অ্যাড করব। তো এর জন্য সর্বপ্রথম আমরা টেক্সটের ভিতরে যাব, এখানে অ্যাড টেক্সটে ক্লিক করার পরে এখানে আমাদের যে টেক্সটটা আছে সেটা এখানে অ্যাড করব। অ্যাড করার পরে এটাকে আপনারা এখান থেকে বড় করতে পারবেন। আমরা এটাকে এখান থেকে বড় করে নিব। এন্ড এটা যে ফন্টটা আছে ফন্টটা সিলেক্ট করব আমরা। তো এই যে এখানে আমরা ফন্টটা সিলেক্ট করলাম। তো এই যে এটা এবার এখানে অ্যাডজাস্ট করে বসাই দিবেন। চাইলে এটা আরেকটু বড় করে দিতে পারেন। আমরা এটা আরেকটু বড় করে দিয়ে এটা এখানে অ্যাডজাস্ট করে বসাই দিব। বসাই দেওয়ার পরে এটার যে কালারটা আছে কালারটা আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। তো এখানে আমরা টেক্সটের যে কালারটা আছে সেই কালারটা চেঞ্জ করব। তো চাইলে এখানে গ্রেডিয়েন্ট কালার ইউজ করতে পারবেন। আমরা এখানে গ্রেডিয়েন্ট কালার ইউজ করলাম। এন্ড এবার আমাদের এখানে আরো কিছু লিখতে হবে। তো এর জন্য আমরা সর্বপ্রথম আবার এইখানে গ্রাফিক্সের ভিতর চলে যাব, এখানে বেসিক্সের ভিতর যাব। বেসিক্সের ভিতরে আসার পরে এখান থেকে আমরা জাস্ট এরকম একটা, এটা নিব না, জাস্ট আমরা নিচে আর একটু নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন আরো কিছু লাইন আছে। সো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো লাইনগুলো সিলেক্ট করতে পারেন। আমরা এই লাইনটা এখান থেকে নিব। আমরা এটা জাস্ট এটার ঠিক নিচে বসাই দিব এন্ড এটার কালারটাও চেঞ্জ করে দিব। চাইলে এটার ভিতরে গ্রেডিয়েন্ট কালার ইউজ করতে পারবেন। সো আমরা এখানে গ্রেডিয়েন্ট কালারটা ইউজ করলাম। তো এটা এখানে জাস্ট অ্যাডজাস্ট করে বসাই দিবেন। তো এটা বসাই দিলাম। আমরা বসাই দেওয়ার পরে এবার আপনাদের যে কাজটা সেটা হচ্ছে নিচেই আপনাদের কিছু ইনফরমেশন এখানে বসাইতে হবে। তো আমরা এখানে আমাদের যে কি উপলক্ষে যাব সেটার একটা এক্সাম্পল এখানে দিব আমরা। জাস্ট অ্যাড টেক্সট, এখানে টেক্সটগুলো অ্যাড করবেন। এন্ড টেক্সটের সাইজগুলো ছোট করে দিবেন। এন্ড এইটার যে এটার ফন্টটাও আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। তো আমরা ফন্টটা চেঞ্জ করলাম না, ফন্টটা এইভাবে রেখে দিলাম। এন্ড এইটার কালারটা চেঞ্জ করবো এবার। তো আমরা এটাকে জাস্ট আপনাদের ইচ্ছা মতো কালার দিতে পারেন আপনারা। তো আমরা এটাই কালার করে দিলাম। এন্ড এবার আমাদের আরো কিছু টেক্সট এখানে অ্যাড করতে হবে। তো এবার আমরা সর্বপ্রথম আবার গ্রাফিক্সের ভিতর চলে যাব এন্ড এখানে বেসিক্সের ভিতর আবার ঢুকবো। তো এখান থেকে সার্কেলের একটা গ্রাফিক্স আমরা নিব এন্ড এটা এখানে বসাই দিব। এটা ঠিক আরেকটু ছোট করে নিব আমরা এটা।
এটা এখানে বসাই দেওয়ার পরে এটাকে ডুপ্লিকেট করব, তার আগে এটাকে আমরা এটার কালারটা চেঞ্জ করে দেব। তো গাইজ এরপরে আমরা এটাকে ডুপ্লিকেট লেয়ার করে নিব। করে নেওয়ার পরে এটার সাইজটা একটু ছোট করব এন্ড এটার কালারটা চেঞ্জ করে দেব। গাইজ কালারটি চেঞ্জ করার পরে এবার আমাদের টেক্সটটা এটার ভিতরে অ্যাড করব। তো এখানে আমরা টেক্সটটা কপি করলাম। কপি করার পরে এখান থেকে একটা অ্যাড টেক্সট নিব। নেওয়ার পরে এখানে অ্যাড করব এটা। আচ্ছা, আমরা এটা এখানে বসাই দিব এন্ড এটার কালারটাও চেঞ্জ করব। তো এটার কালারটা আমরা রেড করে দিব। রেড করে দেওয়ার পরে আমরা আবার টেক্সটের ভিতরে যাব। এখানে টাইপ করব আমরা জাস্ট ডলার 25 ডলার 50 ডলার। তো আমরা এখানে এটা দেওয়ার পরে এটার সাইজটা বড় করব। তো গাইজ এটার সাইজটা আমরা এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আমরা এখানে আবার টেক্সটের ভিতরে যাব। যাওয়ার পরে এখানে আমাদের আরো কিছু টেক্সট লিখতে হবে, যেমন এটা পার পারসন $250 করে পে করতে হবে। সো আমরা এটা এখানে লিখে দেব। কিন্তু এটা এখানে নিব, এটার সাইজটা ছোট করে দেব। সো গাইজ এটা এখানে লিখে দিলাম আমরা। লিখে দেওয়ার পরে এখান থেকে আমাদের আরো কিছু টেক্সট নিতে হবে। তো গাইজ তার আগে আমরা আবার গ্রাফিক্সের ভিতর যাব, বেসিক্সের ভিতর যাব। এন্ড এখান থেকে আরেকটা সার্কেল সিলেক্ট করব আমরা। তো সার্কেলটাকে আমরা ছোট করে নিব। ছোট করার পরে ঠিক এই সোজা বসাই দিব এন্ড এইখান থেকে আরেকটা শেপ নিব, গোল শেপ নিব আমরা। সো সার্কেল শেপটা নেওয়ার পরে এটাকেও ঠিক একই মাপে ছোট করে নিব। ছোট করার পরে আগে প্রথমে এটার কালারটা আমরা চেঞ্জ করে নিব। আমরা এটা কালারটা চেঞ্জ করে নেওয়ার পরে এটা ঠিক এটার ভিতরে বসাই দিব। গাইজ এটাকে ভিতরে বসাই দেওয়ার পরে আমরা এটার কালারটা চেঞ্জ করে দেব। তো এটার কালারটা আমরা একটু ট্রাই করি কোন কালারটা দিলে ভালো হবে। আমরা এই কালারটা দিয়ে দিলাম এন্ড এবার গাইজ আমরা এটা এখান থেকে সরাই দিয়ে এটা ডিলিট করে দিব। এটার সাইজটা একটু বড় করে দিব। বড় করার পরে এটাকে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পরে এটা কালারটা এটার কালার চেঞ্জ করে দিব এন্ড এটাকে একটু ছোট করে নিব এখান থেকে। ছোট করার পরে জাস্ট এটা এখানে অ্যাডজাস্ট করে বসাই দিবেন। তার আগে গাইজ এখানে আমরা আমাদের এটা কালারটাও ঠিক আগের মতোই চেঞ্জ করে দিলাম। এন্ড চেঞ্জ করে দেওয়ার পরে এবার আমরা আবার টেক্সটের ভিতর যাব। যাওয়ার পরে এখান থেকে একটা টেক্সট নিব। তো এখানে আমরা ডিসকাউন্টটা লিখে দিব 40% অফ 14% অফ। আমরা এখানে এটা লিখে দিলাম।
লিখে দেওয়ার পরে এটাকে জাস্ট এটার ভিতরে বসাই দেব। ঠিক আছে, আপনারা এখানে চাইলে আপনাদের ইচ্ছা মতো কালার ইউজ করতে পারেন। ঠিক আছে, আমরা এখানে এটাকে হলুদ করে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো গাইজ এরপরে কি করবেন, এরপরে আপনাদের যেই আরো কিছু যদি থেকে থাকে তো সেইগুলো এখানে অ্যাড করতে পারেন। আমরা এটা এখানে নিলাম, অ্যাড টেক্সটে যাব, এখান থেকে একটা টেক্সট নিব এন্ড এটার ভিতর পেস্ট করব। পেস্ট করে দেওয়ার পরে এটার সাইজটা ছোট করব। এন্ড এবার এটার কালারটা আমরা লাল করব, এটার কালারটাই ব্ল্যাক করে দেব আমরা। তো এটা দেওয়ার পরে আমরা এবার নিচে আরো কিছু টেক্সট অ্যাড করব। তো এর জন্য আমরা টেক্সটটা প্রথম এইখান থেকে জাস্ট কপি করব। কপি করে দেওয়ার পরে আমরা এখানে অ্যাড টেক্সট নিব একটা। তো আমরা এটাকে ডিলিট করে দিব। প্রথম আমরা শেপের ভিতর যাব আবার। তো গ্রাফিক্সের ভিতর থেকে একটা শেপ নিব। তো এই শেপটা নেওয়ার পরে আমরা এটার কালারটা চেঞ্জ করব। গাইজ আমরা এই কালারটা চেঞ্জ করে দিলাম। কালারটা চেঞ্জ করার পরে আবার টেক্সটের ভিতর যাব, এখান থেকে আমরা একটা টেক্সট নিব এন্ড আগের মতো আমরা এটা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে এটা এখানে জাস্ট এটার ভিতরে বসাই দিব এন্ড এটার কালারটাও চেঞ্জ করে দিব আমরা। তো গাইস আমরা কালারটি চেঞ্জ করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন কেমন দেখা যাচ্ছে। সো এরপরে আপনাদের যদি কোনো কোনো সুযোগ সুবিধা থাকে তো সেইগুলো এখানে জাস্ট লিখে দিতে পারেন। আমরা এখান থেকে কপি করলাম এন্ড এখান থেকে টেক্সট নিব একটা এন্ড এটার ভিতর পেস্ট করে দেব। তো গাইজ এটা এখান থেকে আমরা জাস্ট নিচে বসাই দিব। তো তার আগে আমরা এটাকে ডিলিট করে দেব এখান থেকে। তো গাইজ প্রথমে আমরা টেক্সটের ভিতরে যাব, এখান থেকে আমরা প্রথম আমাদের যে টেক্সটটা আছে সেই টেক্সটটা এখান থেকে কপি করব। কপি করার পরে আমরা আবার এখান থেকে অ্যাড টেক্সট নিব। অ্যাড টেক্সট নেওয়ার পরে জাস্ট এইবার টেক্সটটা এখানে বসাই দিব। তো টেক্সটের সাইজটা ছোট করে নিব আমরা। ছোট করার পরে এটাকে এখানে বসাই দেওয়ার পর এটার যেই ফন্টটা আছে ফন্টটা আপনারা চেঞ্জ করে দিতে পারেন। তো আমরা এখানে ফন্টটা চেঞ্জ করে দিলাম, বেসিক ফন্ট দিয়ে দিলাম আপাতত। তো এরপরে এটার যে কালারটা আছে সেই কালারটা আপনারা এখান থেকে ব্ল্যাক করে দিবেন। আমরা এখানে কালারটি ব্ল্যাক করে দিলাম এন্ড এখান থেকে আবার আমরা আমাদের যে টেক্সটটা আছে সেটা আবার কপি করব। এখান থেকে কপি করে এখানে গ্রাফিক্সের ভিতর যাব। গ্রাফিক্সের ভিতর যাওয়ার পরে এখান থেকে এখানে আমরা কিছু নিব না, জাস্ট এখানে টেক্সটের ভিতর যাব, অ্যাড টেক্সট নিব এন্ড এখানে পেস্ট করব, আর কোনো কাজ নাই। সো এটা পেস্ট করার পরে জাস্ট এটার নিচে বসাইতে থাকবেন এক এক করে। সো আমরা আবার আমাদের টেক্সটটা নিব, এগুলো আপনারা আগে থেকে লিখে রাখবেন। সো আমরা এখানে জাস্ট কপি করলাম, কপি করার পরে এখান থেকে অ্যাড টেক্সটে যাব আবার।
এন্ড এটার ভিতর পেস্ট করব। এটার ভিতর পেস্ট করব আমরা। পেস্ট করার পরে এটাকে নিয়ে আমরা নিচে রাখবো। সো এটার যেই ফন্টটা আছে ফন্টটা আমরা এখানে সিলেক্ট করে দেব। দেওয়ার পরে এটার সাইজটাও একই রকম ভাবে বড় করে দেব, দুইটার মতোই। দেওয়ার পরে এটার কালারটাও আমরা ব্ল্যাক করে দেব। তো গাইজ আমাদের যে পোস্টার দেখতে পাচ্ছেন অলমোস্ট রেডি প্রায়। সো আমাদের এবার শুধু আমাদের অ্যাড্রেসগুলো লিখে দিতে হবে এখানে। গাইজ এবার আমরা আবার গ্রাফিক্সের ভিতরে যাব। এখানে এখান থেকে একটাই নিব, শেপ নিব আবার এখান থেকে। শেপটা নেওয়ার পরে জাস্ট এটাকে ছোট করে নিচে বসাই দিব। এন্ড এটার কালারটাও চেঞ্জ করব। এন্ড এখান থেকে টেক্সট নিব এন্ড এটার ভিতর পেস্ট করে দিব বুক নাও। সো এবার আমরা এখান থেকে আমাদের যেই নাম্বারটি আছে সো নাম্বারটি সিলেক্ট করব প্রথমে। সো এর জন্য আবার টেক্সটের ভিতর যাব, এখান থেকে অ্যাড টেক্সটে গিয়ে এখানে আমাদের যে নাম্বারটি আছে নাম্বারটি অ্যাড করব এখানে। সো এটা এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে আমরা এখানে আবার যে আমাদের ওয়েবসাইটটা আছে সো ওয়েবসাইটের কাজটাও এখানে করে দিব। সো এর জন্য আপনারা এখানে টেক্সটে যাবেন। টেক্সটের ভিতরে যাওয়ার পরে এইটার ভিতরে জাস্ট পেস্ট করে দিবেন। আমরা এখানে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এটাকে একটু সাইজ থেকে একটু ছোট করে নেবেন। ছোট করে নিয়ে এটা এখানে বসাই দিবেন। সো আমরা এটা এখানে সাইজটা একটু ছোট করে নিয়ে এটা এখানে বসাই দিলাম। এন্ড এটাকেও একটু ছোট করে নিব, নাম্বারটা ছোট করে নেওয়ার পরে এখানে বসাই দিব। এবার চাইলে আপনারা আপনাদের অ্যাড্রেসটাও দিয়ে দিতে পারেন। সো আমরা এখান থেকে জাস্ট অ্যাড্রেসটা কপি করব। তো এখান থেকে একটা টেক্সট নিব, নেওয়ার পরে এটার ভিতরে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এবার এটাকে জাস্ট এটার ভিতরে নিব। তাহলে এটা সাইজটা আরো ছোট করে দিতে পারবেন আপনারা। আমরা সাইজটাকে একটু ছোট করে দিলাম। সো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে পোস্টারটি দেখতে পাচ্ছেন পোস্টারটি অলমোস্ট রেডি। এটা একটা বেসিক পোস্টার। সো আপনারা চাইলে এর থেকে ভালো করে পোস্টারগুলো তৈরি করতে পারবেন। সো এটা ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা যদি হচ্ছে ডলার দিয়ে কিনে ফেলেন তাহলে পারে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর ফ্রি ট্রায়াল ইউজ করতে গেলে ফ্রি ট্রায়াল দিয়েও আপনারা এগুলো ইউজ করতে পারবেন। সো গাইজ আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা একটি অ্যাড পোস্টার তৈরি করবেন, তারপর পিক মাঙ্কি দিয়ে। তো যদি ভিডিওটি আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক করে দিবেন এন্ড শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সকলে বুঝতে পারছেন কিভাবে এই পোস্টারগুলো ডিজাইন করবেন এখান থেকে। তো গাইস সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন। সো গাইস এইভাবে আপনারা একটা পোস্টার তৈরি করে ফেলবেন। আপনারা যদি চান তো আপনাদের যে ব্যাকগ্রাউন্ডের কালারটা আছে ব্যাকগ্রাউন্ডের কালারটাও এখানে চেঞ্জ করতে পারেন। যেরকম কালার আপনাদের পছন্দ সেরকম কালার দিতে পারেন। চাইলে এই কালারটাও আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সো গাইস এখানে এইভাবে আপনারা কালারগুলো চেঞ্জ করতে পারবেন। তো গাইস সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।